हे व्यूअर्स वेलकम बैक टू माय चैनल। आज के तैरी कर डिफरेंट आइटेमर एक रेसिपी। आमार रेसिपिर नाम होच्छे छोला कचुर कुरमा और एर स्वाद एकेबारे असाधारण जा एक बार खेले बार बार खेते इच्छे करबे। तो चलून देखे नहीं कि लागछे छोला कचुर कुरमा करार जोन्नो। एखाने आमी एक चपिंग बोर्ड निये छोला कचु और कचुटा ठीक आमी केटे तारपर भालो करे परिष्कार करे धुए निये निच्छी और पिसगुलो करेछी आमी एक इंची समान पूर करे निये निच्छी। तारपर एखाने एक पिस नामिये निच्छी। तारपर एक किचेन हेमार निये छी। हेमारटा दिए ठीक एभाबे आमी केचे निच्छी। दोनोटा पीठ एक ही भावे केचे निते होबे। तो एक एक करे फ्रेंड्सरा आमी सबगुलो कचु एभाबे केचे निएछी। तारपर आमी एखन कचुगुलो तुले निच्छी चालनीते। तारपर एखाने दिए दिच्छी स्वादमतो लवण। लवणटा दिए आमी एभाबे झेके झेके कचुर साथे लवणटा भालोमतो मिक्स करे निच्छी। आर फ्रेंड्सरा एटा मिक्स करार पर आमी 10 मिनिट रेखे दिब अबजारे। तारपर चूला एकटी पैन बसिएछी आर चूलार आँचटा मीडियामे रेखे पैनेर भितर ढेले निच्छी हाफ कप रेगुलार सयाबीन तेल। तेलटा गरम हवार पर 10 मिनट एदिके हुए गिये छे। तारपर कचुर पिसगुलो आमी एक एक करे दिए दिच्छी। एटा एरकम करे आमी भेजे निब जाते ब्राउन एकटा कलर आसे। ठीक एरकम करे भेजे निब। आर चूलार आँचटा किन्तु मीडियामे रेखे भाजते होबे ना होय पुड़े जाबे। एकटा पार्ट हुए गिये छे आबार आमी उल्टे निच्छी। एकटु पर पर उल्टे पाल्टे दिते होबे। ए पर्याय आमी तुले निच्छी प्रथमटा। एटा खूब भालो मतो ब्राउन हुए छे कालारटाओ। तो एक एक करे सबगुलो कचुई आमी तुले निच्छी एखन। ए जे सबगुलो हुए गिये छे आमार भाजा। तारपर चूलार भितरे जे प्यान बसिएछी सेई प्यानेर भितर आमी ढेले दिच्छी एक कप पियाज। आर पियाजटा ठीक एभाबे मिहि कुचि करे निते होबे। आर जे तेलटा छिल सेई तेलेर भितरे आमी रान्ना करब। एखाने आर कोनो तेल दिब ना। ए हाफ कप तेल दिए आमी किन्तु समस्तटा रान्ना शेष करब। तो बेरेस्ताटा हुए गिएछे आमी अर्धेकटा बेरेस्ता तुले निब एखन। तो फ्रेंड्सरा आमी अर्धेकटा बेरेस्ता तुले निच्छी। तारपर एखाने आमी एड करे दिच्छी हाफ कप पानी नर्माल पानी। पानीटा फुटे आसार पर एखाने दिए दिच्छी आदा एवं रसुनेर पेस्ट एक टेबिल चामच। तारपर एखाने एड करे दिच्छी पोस्तदाना बाटा एक टेबिल चामच और काकबादाम बाटा एक टेबिल चामच। दोनोटाई एक संगे दिए दिच्छी एखन आमी। तारपर दिए दिच्छी हाफ टी स्पून लाल मरिचेर गुड़ा। दिए दिच्छी चीनी एक टेबिल चामच।
তারপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এরপর নেড়ে চেড়ে ভালো মতো কষাবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পিঁয়াজ পেস্ট। পিঁয়াজ পেস্টটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখানে গাওয়া ঘি নিয়েছি, সে ঘিটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে অনেকক্ষণ কষাতে হবে। আর ফ্রেঞ্চরা এটা ভালো মতো মশলাটা কষাতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/2 টি স্পুন জয়ত্রী জয়ফলের গুঁড়া। এরপর আবার আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে বেশি উঠবে এরকম দেখতে পাচ্ছেন, আর মশলাটা ছেড়ে দিবে তেল থেকে, তখনই মনে করতে হবে পারফেক্টভাবে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর আবার আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার ভালো মতো কষাবো। কোরমার আসল টিপসই হলো মশলাটা যত বেশি কষানো যাবে ততই কোরমার স্বাদটা বেড়ে আসবে। এরপর দিয়ে দিচ্ছি ভাজা ছোলা কচুগুলো। প্রত্যেকটা পিস আমি ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা আমি আগে জাল করে নিয়েছি, তারপর সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 15 মিনিট পর্যন্ত। এর মাঝখানে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর আবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। ঠিক একইভাবে এভাবে নেড়ে চেড়ে ফ্রেঞ্চটা উল্টে পাল্টে দিতে হবে। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। আর ফ্রেন্ডসরা, দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবার ঢেকে দিচ্ছি। এরপর আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু পরপর তুলে নিতে হবে যাতে তলা নিতে না লাগে, কারণ এই কুরমাটা কিন্তু। এরপর দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের মাড় 1 টেবিল চামচ। তারপর যে পেঁয়াজের বেরেস্তা রেখেছিলাম অর্ধেকটা, সেটা দিয়ে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে 3টা আলু বোখরা নিয়ে নিচ্ছি, সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা রান্নাটা দেখেই বুঝতে পারছেন এর স্বাদটা কতটুকু হবে। টেস্টটা যে অসাধারণ সেটা বলে বোঝানো যাবে না। তারপর দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ, আর কাঁচামরিচটি একটুখানি চিরে দিয়ে দিচ্ছি আমি। আর ফ্রেন্ডসরা, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে নিচে না লাগে। এরপর দিয়ে দিচ্ছি ঘি, একটুখানি ঘি দিয়ে তারপর আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট পর্যন্ত একেবারে লো হিটে রেখে দিব। তো 5-6 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ওয়াও, অসাধারণ, অনেক ফাইন হয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে ক্রিমি এবং আঠালো হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাত এবং পোলাওর সাথে খেতে অনেক ভালো লাগে। তো হয়ে গিয়েছে আমার ছোলা কচুর কোরমা। এখন আমি একটি ডিশ নিয়েছি, ডিশে ভিতর এখন ঢেলে নিচ্ছি। তো এক এক করে আমি ঢেলে নিচ্ছি ফ্রেন্ডসরা, দেখতে পাচ্ছেন। তো হয়ে গিয়েছে, এখন আমি কিছু উপরে বাদাম দিয়ে দিচ্ছি, এটা ডেকোরেশন করার জন্য দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা। তো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।